আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন, এই যে বাইকের সাউন্ড শুনে, এটা কিছুদিন আগে ইঞ্জিন সার্ভিস করানো হয়েছে। তো এই তো দেখেন সাউন্ড বাইকের। চালু যাও। এই তো বাইকটির সাউন্ড শুনলেন। এখন আমরা ইঞ্জিনটা বডি থেকে নামায় নিচ্ছি, আর বডি থেকে নামায় নিয়ে আমরা আগে ইঞ্জিনটা ওয়াশ করে নিচ্ছি। আর ইঞ্জিনটা ওয়াশ না করে নিলে ইঞ্জিনের বাহির অংশে যে ময়লাটা থাকে, এটা খোলার সময় ইঞ্জিনের ভিতরে ঢোকে, তখন অনেক প্রবলেম হয়, কাজের বিঘ্নতার সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে এটা আগে আমরা এটা কেরোসিন ওয়াশ করে নিব। আর এরপরে যেটা করব সেটা হচ্ছে এই যে পানি দিয়ে একবারে পুরো ইঞ্জিনটা আমরা ধুয়ে মুছে নিব। আর ধুয়ে মুছে নেওয়ার পরেই কিন্তু আমরা পুরো ইঞ্জিনটা মানে খোলা শুরু করে দিব। আর দেখাবো এই গাড়িটার যে প্রবলেমটা ছিল। এই গাড়িটা যেহেতু এর আগে ইঞ্জিন করাইছে, আর ইঞ্জিন করানোর পরে গাড়িটার সাউন্ডটা ভালো ছিল না আর সন্তোষজনক হইতেছিল না। তো আসে আমাদের এখানে, এই যে দেখেন আমরা এখন ইঞ্জিনটা খুলতেছি। আর সবই করতে এখানে ইঞ্জিনের টার্নিং চেন এবং যে কানেক্টিং রড এবং হচ্ছে যে সাইড বিয়ারিংগুলো ছিল, এগুলো চেঞ্জ করাইনি। আর ইঞ্জিনের ভিতরে যে বিয়ারিং সেটগুলো থাকে, তো মূলত সাউন্ড আসতেছিল। তো আমরা এখন যেটা করলাম সেটা হচ্ছে আমরা ইঞ্জিনটা এখন খুলাই নেব। দেখেন আমরা কিন্তু ইঞ্জিনটা খুলে নিচ্ছি। আর ইঞ্জিনটা খুলে নেওয়ার পরই কিন্তু আপনাদেরকে দেখাবো যে আসলে এই বাইকটার যে তারা কতটুকু কাজ করতে পারছিল কিনা, বা বোঝে নাই, বা কোনো কারণে ভুল হয়েছে কিনা, সেটা হতে পারে। তো যেহেতু আমাদের এখানে আছে, সেই ক্ষেত্রে আমরা ইঞ্জিনটা খুলে কাস্টমারকে বলি, ভাই আপনি আমাদের এখানে বসেন, আর যেটা বলছি সেটা আমরা আপনাকে দেখাইতেছি। তো এখন আমরা যেটা করছি সেটা হেড খুলতেছি। আর হেড না খুললে আপনার সিলিন্ডার ওপেন করা যাবে না। আর এই যে দেখেন আমরা কিন্তু মোটামুটি আমাদের এখানে সব নাটগুলো খোলাতে। এখন আমরা হেডটা ওপেন করব। এই যে দেখেন এখন আমরা হেডটা ওপেন করব। এই যে ছোট একটা টায়ার লিভারের সাহায্য নিয়ে আমরা এখন হেডটা খুলবো। আর এপাশে কিন্তু মোবিল সাইডের যে মোবিল পাম্পের যে নাটটা আছে, এটা তো খুলতেই হবে। আর এটা না খুললে কিন্তু আপনার হেডটা বের হবে না। এই যে দেখেন আমরা এই লাইনটা খুলতেছি। আর লাইনটা খুলে আমরা হেডটা খুলবো। আইডি দেখা। তো এখন দেখেন এই যে আমাদের হেড সিলিন্ডার খোলানো শেষ। এই যে দেখেন কানেক্টিং রড কি পরিমাণ গোষ্ঠী ছিল, যখন বাইকটা বেশি লোডে থাকতো তখন একটা মানে ভাইব্রেট, এত পরিমাণ ভাইব্রেট হতো। এমনি তো এই গাড়ির ওয়েট ব্যালেন্স কিছু নাই, সেক্ষেত্রে তুলনামূলকভাবে বেশি ভাইব্রেট হতো। তো এখন আমরা এই যে দেখেন আমরা ম্যাগনেট সাইডটা খুলতেছি। ম্যাগনেট সাইডটা খোলার পর পুরো গিয়ার বক্স আমরা পাটকে পাট খুলবো। খুলে আমরা আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের কাজের একটু ব্যস্ততা আছে, আপনাদের অনেক। আসসালামু আলাইকুম। এই তো বাইকটা ওকে হয়ে গেছে, এবার সাউন্ড শোনার পালা। তো এখন অবশ্যই আপনারা গাড়িতে ইঞ্জিনের সাউন্ড শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন।